नमस्कार बंधुरा अल बांगला नलेज यूट्यूब चैनल पक्ष के सकल दर्शक के जाना आंतरिक अभिनंदन और शुभेच्छा। बंधुरा सप्ताह जो कर्मक्षेत्र बेपार पेपर नहीं भिडियोते हाजिर हलम। बंधुरा सप्ताह कर्मक्षेत्र पेपर देखते पाँच बुधवार 9 आगस्ट 2023 पेपर। बंधुरा सप्ताह कर्मक्षेत्र पेपारे जिसमें चाकरीर आपडेट खबरगुलो प्रकाशित हो समस्त खबर नहीं भिडियोते सम्पूर्ण डिसकस कर देव। तई भिडियो शुरू थे शेष पर्यंत देखें और जरा चैनल के प्रथम बार देखो ता अवश्य चैनल के सबसक्राइब कर बेल आइकन ऑल नोटिफिकेशन बेल्ट ऑन कर रखते पर समस्त चाकरी आपडेट खबर सवार आगे पार जो। तो चलो देखे ना जा सप्ताह कर्मक्षेत्र बेपारे कौन कौन चाकरी आपडेट खबरगुलो प्रकाशित हो। प्रथम एखे देखते राष्ट्रीयत्व पास राष्ट्रीयत्व बैंक 3049 प्रोबेशनरि अफिसार जेखने वाले देशर पांच राष्ट्रीयत्व बैंक 3049 जन प्रोबेशनरि अफिसार मैनेजमेंट ट्रेनी नियोग करबे। पदे नियोगेर जोन्नो योग्यता मान जाचाई केंद्रीय परीक्षा कमन रिक्रुटमेंट प्रसेस फर रिक्रुटमेंट अफ प्रोबेशनरि अफिसार्स एंड मैनेजमेंट ट्रेनीज इन पार्टिसिपेटिंग बैंक ने चलती बसर सेप्टेम्बर थेके नवेम्बर मास पर्यंत। प्रिमारी परीक्षा है सेप्टेम्बर अक्टोबरे मेन परीक्षा है नवेम्बरे। परीक्षा आयोजक इन्स्टिट्यूट अफ बैंकिंग पार्सनल सिलेक्शन IBPS एटी एक्टी स्वशासित संस्था। पश्चिमबंगे एकाधिक परीक्षा केंद्र रही है। एखाने देखते पाच पास राष्ट्रीयत्व बैंक प्रोबेशनरि अफिसार एवं मैनेजमेंट ट्रेनी पदे नियोगेर लक्ष्ये परीक्षा नेवा हबे। संश्लिष्ट पांचटी बैंकेर जेको एकटिते जोग दिते चाहले आगे एई परीक्षा सफल होते हबे। अनलाइने परीक्षा सफलदेर एकटी स्कोर कार्ड देबे IBPS। 31/3/2025 पर्यंत एई स्कोर कार्ड बैध थाकबे। संश्लिष्ट बैंकेर प्रयोजन अनुसारे ग्रुप डिसकाशन इंटरव्यू प्रभृतिर माध्यमे चूड़ान्तभावे प्रार्थी बाछाई करबे। एखाने देखते बैंक अनुसारे शून्य पदर बिन्यास बैंक अफ इंडिया टोटाल शून्य पद आछे 224 शून्य पद रही है। कानाड़ा बैंक 500 शून्य पद रही है। सेंट्रल बैंक अफ इंडिया जेखाने 2000 शून्य पद रही है। एरपर एखाने देखते पंजाब नैशनल बैंक 200 शून्य पद रही है। यही भाव शून्य पदगुलो देवा आछे। एखाने देखते पंजाब एंड सिंध बैंक 125 शून्य पद रही है। एखाने शिक्षागत योग्यता बला जो शाखा ग्रेजुएट बा समतुल होले आवेदन करते पारबे। जन्म तारीख होते 1/8/2023 20 थेके 30 बछर मध्य। तपशिली 5 बछर ओबीसीरा 3 बछर एवं प्रतिबंधी एवं प्राक्तन समरकर्मी निर्धारित बयसेर छाड़ एखाने पेये जाबे। एखाने जारा जारा आवेदन करते चाइछो तारा अवश्य आवेदन करते पारबे अनलाइने एई वेबसाइटेर माध्यमे। वेबसाइटटि तोमरा अवश्य देखे नेबे। वेबसाइट हच्छे www.ibps.in। एई वेबसाइट एखाने गिये तोमरा विस्तारित देखे नीते पारबे। एखाने 21 आगस्टेर मध्य अनलाइने दरखास्त करते हबे। वेबसाइट हच्छे www.ibps.in। एखाने गिये तोमरा देखे निओ। द्वितीय खबर राज्य पुलिस 130 वार्डार जेखाने 130 जन वार्डार नेबे। पश्चिमबंग पुलिस कारेक्शनल एडमिनिस्ट्रेशन विभागे नियोग करा हबे। पुरुष एवं महिला उभये एखाने आवेदन करते पारबे। प्रार्थी बाछाई करबे पश्चिमबंग पुलिस रिक्रुटमेंट बोर्ड। एई नियोगेर विज्ञप्ति प्रकाशित होयेछे जेखाने मोट शून्य पद रयेछे 130 पुरुष वार्डार आछे 100 शून्य पद एवं महिला वार्डार आछे 30 शून्य पद। एखाने शिक्षागत योग्यता माध्यमिक संगे स्वीकृत प्रतिष्ठान थेके कम्पिउटार सार्टिफिकेट कोर्स करे थाकते हबे। अर्थात कम्पिउटार किन्तु सार्टिफिकेट लागबेई। बयस होबे 1/1/2023 तारिखे 18 थेके 27 बछरेर मध्ये। पश्चिमबंगेर तपशिलीरा 5 बछर ओबीसीरा 3 बछर एवं प्राक्तन समरकर्मीरा सरकारी नियम अनुयायी बयसेर छाड़ एखाने पाए जाबे। एखाने दैहिक मापजोक उच्चता दरकार 167 सेमी। गोर्खा राजवंशी तपशील उपजाति प्रार्थीदेर क्षेत्रे 160 सेमी। बुकेर सेते ना फुलिए ও ফুলিয়া যথাক্রমে 78 এবং 83 সেমি। গোর্খা রাজবংশী তপশিলী উপজাতি হলে 76 থেকে 81 সেমি। মহিলাদের উচ্চতা দরকার 160 সেমি। গোর্খা রাজবংশী তপশিলী উপজাতি হলে 152 সেমি। বেতন দেবে 22,700 থেকে 58,500 টাকা এখানে বেতন হয়ে যাবে। এখানে দক্ষ খেলোয়াড় নিয়োগ করা হবে এইসব ক্রীড়াক্ষেত্র থেকে অ্যাথলেটিক্স ব্যাডমিন্টন বাস্কেটবল ক্রিকেট ফুটবল হকি সুইমিং টেবিল টেনিস ভলিবল টেনিস ওয়েট লিফটিং রেসলিং বক্সিং সাইক্লিং এইসব জায়গা থেকে কিন্তু যারা অ্যাথলেটিক আছে তাদের কিন্তু এখানে তারা আবেদন করতে পারবে। এখানে বলেছে প্রার্থী বাছাই করা হবে দৈহিক মাপজব লিখিত পরীক্ষা দৈহিক মাপজব দৈহিক সক্ষমতার পরীক্ষার মাধ্যমে যেখানে 90 নম্বরের লিখিত পরীক্ষা থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল নলেজ ইংরেজি অঙ্ক রিজনিং এবং কম্পিউটার বিষয়ক প্রশ্ন। নেগেটিভ মার্কিং আছে। সময়সীমা 1 ঘন্টা। দৈহিক সক্ষমতার পরীক্ষায় থাকবে পুরুষদের ক্ষেত্রে 6 মিনিট 30 সেকেন্ডে 1.6 কিলোমিটার দৌড়। মহিলাদের ক্ষেত্রে 1.50 সেকেন্ডে 400 মিটার দৌড়। উত্তীর্ণ প্রার্থীদের
এরপর ইন্টারভিউ হবে 10 নম্বরের, অনলাইনে দরখাস্ত করতে হবে ইউএফসির মাধ্যমে। ওয়েবসাইট হচ্ছে https://prb.wb.gov.in অথবা https://wbpolice.gov.in। এই ওয়েবসাইটগুলো তোমরা দেখে নেবে, 26 আগস্টের মধ্যে তোমাদের এখানে আবেদন করতে হবে। বিস্তারিত তথ্যের জন্য তোমরা অবশ্যই ওয়েবসাইট দেখে নিও। পরবর্তী, কেন্দ্রীয় সরকারে 1207 স্টেনোগ্রাফার, যেখানে স্টেনোগ্রাফার গ্রেড সি গ্রেড ডি পদে 1207 জনকে নেবে। কেন্দ্রীয় সরকার নিয়োগ হবে বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রক, রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগ এবং কার্যালয়ে। স্টেনোগ্রাফার গ্রেড সি অ্যান্ড ডি এক্সামিনেশন 2023-এর মাধ্যমে প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র রয়েছে, এখানে স্টেনোগ্রাফার গ্রেড সি 93টি শূন্যপদ রয়েছে, গ্রেড ডি এখানে 1114টি শূন্যপদ এখানে রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক বা সমতুল ইংরেজি বা হিন্দিতে গ্রেড সি প্রার্থীদের ক্ষেত্রে মিনিটে 100টি এবং গ্রেড ডি প্রার্থীদের ক্ষেত্রে মিনিটে 80টি শব্দ শর্ট হ্যান্ড লেখার দক্ষতা থাকতে হবে। এবং এখানে বলা আছে বয়স হতে হবে 1/8/2023-এ গ্রেড সি পদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে, গ্রেড ডি প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 27 বছরের মধ্যে। এখানে বয়সে তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীদের 10 বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। লিখিত পরীক্ষা সফল অনলাইনে দরখাস্ত করতে হবে ইউএফসির মাধ্যমে। ওয়েবসাইটে যাই https://ssc.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী খবর দেখতে পাচ্ছ যে 2405 মানে 2405 জন গ্রামীণ ডাকসেবক নিয়োগ হবে। গ্রামীণ ডাকসেবক পদে 30041 জনকে নেবে কেন্দ্রীয় সরকার ডাক বিভাগে। দেশজুড়ে 36টি সার্কেলে নিয়োগ করা হবে ব্রাঞ্চ পোস্টমাস্টার, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবক পদে। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে ডাক পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে গ্রামীণ ডাকসেবক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ডাক বিভাগ। প্রার্থী যে সার্কেলের শূন্যপদে আবেদন করবেন তাকে সেই অঞ্চলের স্থায়ী ভাষা জানতে হবে, সেই অঞ্চলের স্থায়ী বাসিন্দাও হতে হবে। তাই এখানে পশ্চিমবঙ্গ, আসাম ও উত্তর পূর্ব সার্কেলের বাসিন্দা, বাংলাভাষী, পশ্চিমবঙ্গে হিন্দি এবং ইংরেজি, ভুটানি, নেপালি এবং ল্যাপচা জন্য এখানে শূন্যপদ রয়েছে। 2405টি শূন্যপদ এখানে রয়েছে। সার্কেল অনুসারে শূন্যপদের বিন্যাস পশ্চিমবঙ্গে বাংলাভাষীদের জন্য রয়েছে 2014টি শূন্যপদ, পশ্চিমবঙ্গে ভুটিয়া এবং ইংরেজি, লেপচা এবং নেপালি ভাষাদের জন্য রয়েছে 42টি শূন্যপদ, পশ্চিমবঙ্গে ইংরেজি হিন্দি ভাষাদের জন্য রয়েছে এখানে দেখতে পাচ্ছি যে 54টি শূন্যপদ, পশ্চিমবঙ্গ নেপালি ভাষীদের জন্য রয়েছে 17টি শূন্যপদ এইভাবে দেওয়া আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সব ক্ষেত্রেই মাধ্যমিক পাস হতে হবে, অবশ্যই মাধ্যমিকে মানে ভালো রেজাল্ট করে থাকতে হবে, তবেই মেধা তালিকায় নাম থাকলেই কিন্তু এখানে তোমরা চান্স পাবে। তাই অবশ্যই মাধ্যমিক বলে মাধ্যমিকেই কিন্তু তোমরা চান্স এখানে পাবে না। তো এখানে প্রার্থীকে অবশ্যই সাইকেল চালাতে জানতে হবে, জন্ম তারিখ হবে 23/8/2023-এ, 18 থেকে 40 বছরের মধ্যে, তপশিলা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। তো যারা যারা আবেদন করতে চাইছে তারা অবশ্যই ওয়েবসাইট দেখে নিও, ডাক বিভাগের ওয়েবসাইট দেখে নিয়ে তোমরা আবেদন করতে পারবে। পরবর্তী খবর দেখতে পাচ্ছ, IBPS পরীক্ষার মাধ্যমে 4 রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 1386 স্পেশালিস্ট অফিসার, যেখানে অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা 30 এবং 30 ডিসেম্বর। এখানে বলা আছে দেশের 4টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 1386 জন স্পেশালিস্ট অফিসার নিয়োগ করা হবে। এই পদে নিয়োগের জন্য যোগ্যতা মান যাচাইয়ের কেন্দ্রীয় পরীক্ষা কমন রিক্রুট ফর প্রসেস ফর রিক্রুটমেন্ট অফ স্পেশালিস্ট অফিসার ইন পার্টিসিপেন্টিং ব্যাংকস এখানে নেওয়া হবে ডিসেম্বরে। প্রিলিমিনারি পরীক্ষার তারিখ হবে 30 এবং 31 ডিসেম্বর, মেইন পরীক্ষা 28 জানুয়ারি। অনলাইনে এই পরীক্ষাটি পরিচালনা করবেন ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশন IBPS। এটি একটি স্বশাসিত সংস্থা, পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। IBPSএর এই পরীক্ষায় সফল হলে স্কোর কার্ড পাবেন, 31/3/2025 পর্যন্ত এই স্কোর কার্ড বৈধ এখানে থাকবে। এখানে যারা যারা আবেদন করতে চাইছে শিক্ষাগত যোগ্যতা বলেছে গ্রাজুয়েট, সঙ্গে পার্সোনাল ম্যানেজমেন্ট, ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, সোশ্যাল ওয়ার্কার, এইসব যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু এখানে ভালো হয়। এখানে বয়স হতে হবে 1/8/2023-এ, 20 থেকে 30 বছরের মধ্যে, ও তপশিলা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় এখানে পেয়ে যাবে। তো যারা যারা আবেদন করতে চাইছে তারা অনলাইনে আবেদন করতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইট হচ্ছে www.ibps.in এখানে, এবং 21 আগস্টের মধ্যে তোমাদের এখানে আবেদন করতে হবে।
পরবর্তী খবর, এয়ার ইন্ডিয়ায় মহিলা কেবিন ক্রু, যেখানে ইন্টারভিউ কলকাতায় 18 আগস্ট, যেখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে বেশ কিছু কেবিন ক্রু নেবে এয়ার ইন্ডিয়া। শুধুমাত্র মহিলারা আবেদনযোগ্য। ইন্টারভিউ 18 আগস্ট কলকাতা কলকাতায় এবং উচ্চ মাধ্যমিকে মোট অন্তত 60% নম্বর থাকলে আবেদন করা যাবে। প্রার্থীকে ইংরেজি এবং হিন্দি বলায় স্বচ্ছন্দ হতে হবে, পাসপোর্ট থাকতে হবে। এই নিয়োগের জব রিকুইজিশন আইডি 1635, প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে, অভিজ্ঞরা 35 বছরের মধ্যে বয়স থাকলেও আবেদন করতে পারবেন, উচ্চতা হতে হবে অন্তত 155 সেমি, উচ্চতার সঙ্গে মানানসই ওজন থাকতে হবে, প্রয়োজনীয় দৃষ্টিশক্তি 6x6, বডি মাস ইন্ডেক্স BMI থাকতে হবে অন্তত 18 থেকে 22-এর মধ্যে, ফর্মাল পোশাকে ইন্টারভিউ দিতে যাবেন সঙ্গে রাখবেন বায়োডাটা এবং প্রয়োজনীয় সমস্ত নথিপত্র, অভিজ্ঞতার সেফ সার্টিফিকেট কপি সঙ্গে রাখবেন। এখানে ইন্টারভিউ কেন্দ্র এখানে দেওয়া আছে, এখানে ওয়েবসাইট হচ্ছে https://career.airindia.com। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী খবর, নিউ ইন্ডিয়া অ্যাসিউরেন্সে 450, যেখানে বলেছে 450 জন অ্যাডমিনিস্ট্রেশন অফিসার নেবে নিউ ইন্ডিয়া অ্যাসিউরেন্স কোম্পানি। যেখানে তোমরা যদি আবেদন করতে চাও তাহলে ওয়েবসাইট দেখে নিও, HALE 165 ট্রেনি, যেখানে 100 HALE 185 জন ট্রেনি, 185 জন ডিজাইন ট্রেনি এবং ম্যানেজমেন্ট ট্রেনি নেবে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। যারা আবেদন করতে চাইছে আবেদন করতে পারবে। হিন্দুস্তান অ্যারোনটিক্সে 647 অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে হিন্দুস্তান অ্যারোনটিক্স। যেখানে তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমরা অবশ্যই ওয়েবসাইট দেখে নিও।